হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম করছি নতুন একটা ভিডিওতে। আর আজকে কিন্তু রয়েছে বিভিন্ন টয় ভেহিকেল আর বিভিন্ন টয় ইকুইপমেন্ট। এগুলি কিন্তু তোমাদের সাথে আমি একে একে ইন্ট্রোডিউস করে দিব। তাহলে চলো শুরু করে দিই। সো গাইস, আমি কিন্তু ক্যামেরাটিকে পজিশন অনুযায়ী বসিয়ে নিয়েছি আর একে একে এবার কিন্তু সবগুলো ভেহিকেল আর ইকুইপমেন্টকে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব। তো শুরুতেই হাতে নিয়ে নিচ্ছি একটা ফাইটার জেটকে, প্লাস্টিকের তৈরি, খুবই কোয়ালিটিফুল আর ভালো মানের একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে একটা এয়ার ভেহিকেল, একটা যুদ্ধ বিমান, বেশ রিয়েলিস্টিক দেখতে একটা এয়ার ভেহিকেল এই মুহূর্তে আমার হাতে রয়েছে, যার নিচের দিকে রয়েছে দুইটি চাকা। আর এগুলো হচ্ছে রকেট, বেশ রিয়েলিস্টিক একটা ভেহিকেল কিন্তু আমি তোমাদের সাথে এই মুহূর্তে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে কিন্তু রয়েছে একটা কনস্ট্রাকশন টয় ভেহিকেল, ডাম্প ট্রাক, 6 চাকার, বেশ রিয়েলিস্টিক দেখতে একটা ট্রাক ভেহিকেল। এর গায়ে কিন্তু লেখা রয়েছে টপস, আর এর পাশে কিন্তু রয়েছে একটা ডিসক্লাইমার, বেশ চমৎকার একটা টয় ট্রাক। আর গাইস, এরপরে কিন্তু রয়েছে একটা টয় বাস, আর এটা হচ্ছে একটা পুলিশ বাস। আর এই বাসে চড়েই কিন্তু পুলিশ চলে যায় বিভিন্ন জায়গাতে। 4 চাকার প্লাস্টিকের তৈরি একটা টয় বাস। এরপরে কিন্তু রয়েছে একটা টয় নাইফ, একটা কিচেন টয়, প্লাস্টিকের তৈরি কালারফুল একটা কিচেন টয়। আর এটা হচ্ছে একটা টয় নাইফ। এরপরে কিন্তু রয়েছে একটা ইলেকট্রিক্যাল টয়, আর এটা হচ্ছে একটা কাটিং প্লাস, একেবারে চিপেস্ট প্লাস্টিকের তৈরি একটা টয় মেশিন। খুবই সস্তা মানের প্লাস্টিক দিয়ে এই টয় মেশিনটাকে তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে একটা কাটিং প্লাস, রিয়েলিস্টিক কাটিং প্লাসের আদলে গড়া একটা টয়। এরপরে কিন্তু রয়েছে একটা টয় বাইসাইকেল, বেশ চমৎকার দেখতে কালারফুল একটা টয় ভেহিকেল, টয় বাইসাইকেল, যা রয়েছে 2টা চাকা আর আলাদাভাবে রয়েছে আরও 2টা চাকা। সামনের দিকে রয়েছে একটা ঝুড়ি, বেশ চমৎকার আর ভালো মানের একটা প্রোডাক্ট টয় বাইসাইকেল। এরপরেই কিন্তু রয়েছে আরও একটা কিচেন টয়, আর এটা হচ্ছে একটা গ্যাস ওভেন, গ্যাসের চুলো। এর মধ্যেই কিন্তু বিভিন্ন জিনিস রান্না করা হয়। খুবই চমৎকার আর রিয়েলিস্টিক একটা চুলার মতোই দেখা যাচ্ছে। আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে এই টয় চুলাটিকে দেখে। খুবই কালারফুল একটা টয় মেশিন। এরপরে রয়েছে রিয়েলিস্টিক একটা টয় এয়ারপ্লেন, খুবই চমৎকার, একেবারে রিয়েলিস্টিক একটা এয়ারপ্লেনের মতোই দেখা যাচ্ছে এই এয়ার ভেহিকেলটাকে। বেশ চমৎকার এর ডিজাইন আর বিল্ড কোয়ালিটি অসাধারণ, সব মিলিয়ে দারুণ। আর হাতে নিয়েই বুঝে ফেলেছি এটা ভালো মানের একটা প্রোডাক্ট, টয় এয়ারপ্লেন। গাইস, এরপরে কিন্তু হাতে নিয়ে নিচ্ছি আরও একটা কিচেন টয়, টয় থালা। এরপরেই কিন্তু রয়েছে আরও একটা পুলিশ ভেহিকেল, পুলিশ কাভার্ড ভ্যান, 4 চাকার, হোয়াইট বডির একটা রিয়েলিস্টিক পুলিশ কাভার্ড ভ্যান, যার উপরের দিকে রয়েছে লাল নীল সাইরেন বাতি। আর এর গায়ে কিন্তু রয়েছে পুলিশ লেখা স্টিকার। আর গাইস, এবার কিন্তু হাতে নিয়ে নিচ্ছি একটা টয় স্ক্রু ড্রাইভার, একটা টয় মেশিন, কনস্ট্রাকশন টয়। আর এটা হচ্ছে আজকে শেষ একটা টয় মেশিন, রেন্স, কনস্ট্রাকশন টয়, হেভি প্লাস্টিকের তৈরি, একটা রিয়েলিস্টিক রেন্সের মতোই দেখা যাচ্ছে একটা টয় মেশিন। সো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।